Hi, hello students. Welcome back to Pathan Mission YouTube channel. তো প্রিভিয়াস ক্লাসে আমরা গুণিতকগণের কর্ণানুপাতের সংক্ষিপ্ত শেষ করেছিলাম। তো আজ আমরা শুরু করছি দীর্ঘ। আজ আমরা শুরু করব দীর্ঘ একের দাগের রণরূপের ওয়ান দিয়ে। দীর্ঘ একের দাগে রণরূপের ওয়ান cot theta plus 15 degree minus tan theta minus 15 degree এটা ইকুয়াল টু দেখাতে হবে 4 cos theta by 1 plus 2 sin 2 theta। তো এটা ইকুয়াল টু আমরা cot টাকে cos by sin এই আকারে sin theta plus 15 degree minus tan minus sin by cos sin theta minus 15 degree by cos theta minus 15 degree এখানে যদি আমরা লসার উপরে বিয়োগ করি তাহলে লসার গুরু sin theta plus 15 degree into cos theta minus 15 degree ব্যাপারটা হবে cos theta plus 15 degree into cos theta minus 15 degree minus sin theta plus 15 degree into sin theta minus 15 degree তো ইকুয়াল টু ওপরটা cos a cos b minus sin a sin b মানে cos a plus b হয়ে যাবে। তাহলে ওপরটা এখানে cos a মানে theta plus 15 degree plus b মানে theta minus 15 degree by নিচেটা sin theta plus 15 degree into cos theta minus 15 degree তো এটা ইকুয়াল টু ওপরটা cos 2 theta হয়ে যাবে 15 ডিগ্রি 15 ডিগ্রি ক্যান্সেল মানে cos 2 theta আর নিচেটা মানে cos 2 theta তো হলো এবার উপরে আমরা 2 দিয়ে গুণ করে দিলাম আর নিচেও তাহলে 2 দিয়ে গুণ করব 2 sin যেটা হবে 2 sin theta plus 15 ডিগ্রি into cos theta minus 15 ডিগ্রি ইকুয়াল টু 2 cos 2 theta বাই এখানে 2 sin a cos b 2 sin a cos b মানে sin a plus b plus sin a minus b তাহলে এটা হবে sin a plus b করলে তো এটা প্লাস এটা করলে 15 ডিগ্রি 15 ডিগ্রি ক্যান্সেল মানে sin 2 theta হবে প্লাস a minus b করলে প্লাস sin a minus b করলে এটা মানে সেটা করলে কি হবে theta plus 15 ডিগ্রি minus theta plus 15 ডিগ্রি তাহলে theta সাথে theta ক্যান্সেল হবে তাহলে এখানে sin 30 ডিগ্রি 15 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি মানে 30 ডিগ্রি এটা হলো তো এটা ইকুয়াল টু 2 cos 2 theta বাই sin 2 theta প্লাস sin 30 মানে 1/2 তাহলে এটা যদি লসার উপরে নিচে যোগ করি তাহলে এটা হবে 2 sin 2 theta প্লাস 1 আর এই দুইটা উপরে গুণ হয়ে যাবে উপরটা গিয়ে 4 cos 2 theta এটা 4 cos 2 theta আর নিচেটা 2 sin 2 theta প্লাস 1 এটা এটাই আমাদের দেখাতে হলো একই নেক্সট দুই একটা একই টাইপের অঙ্ক এইভাবে করলেই হয়ে যাবে দুই একটা তোমরা নিজেরা চেষ্টা করবে নেক্সট তিন তিন একটা আছে cos cube theta plus cos 3 theta cos cube theta into cos 3 theta plus না প্লাস সাইন কিউব থিটা ইন্টু সাইন থ্রি থিটা এটা ইকুয়াল টু দেখাতে হবে কস কিউব টু থিটা তো এটা ইকুয়াল টু কস কিউব থিটা যা আছে তাই রেখে দিলাম এখানে কস থ্রি থিটা মানে ফোর কস কিউব থিটা ফোর কস কিউব থিটা মাইনাস থ্রি কস থিটা এটা হবে প্লাস দিয়ে সাইন কিউব থিটা এটা ইন্টু
साइन थ्री थीटा माने थ्री साइन थीटा माइनस फोर साइन क्यूब थीटा तो इटा इक्वल टू कॉस क्यूब थीटा इटा सब तरह गुण कर दीजिए तो इटा है फोर कॉस टू दी पार सिक्स थीटा ये माइनस इटा सब तरह गुण कर ले थ्री कॉस टू दी पार फोर थीटा प्लस इटा सब तरह गुण कर ले थ्री साइन टू दी पार फोर थीटा इटा माइनस इटा फोर साइन टू दी पार सिक्स थीटा इटा इक्वल इटा फोर कॉस टू दी पार सिक्स थीटा माइनस थ्री कॉस टू दी पार फोर थीटा प्लस इटा बोलते हैं को थ्री साइन टू दी पार फोर थीटा इटा आ चें इटा क्या हमरा ये अगर लिखे थ्री इनटू वन माइनस कॉस स्क्वायर थीटा इटा होल स्क्वायर वन माइनस कॉस स्क्वायर थीटा मतलब साइन स्क्वायर थीटा तो साइन स्क्वायर थीटा का उस कर करने साइन टू दी पार फोर थीटा माइनस फोर इनटू साइन टू दी पार सिक्स थीटा माने वन माइनस कॉस स्क्वायर थीटा इटा होल क्यूब मतलब क्या जाएगा वन माइनस कॉस स्क्वायर थीटा माने साइन स्क्वायर थीटा तो साइन स्क्वायर थीटा का होल क्यूब करने साइन टू दी पार सिक्स थीटा इटा इटा इक्वल टू इटा फोर कॉस टू दी पार सिक्स थीटा माइनस थ्री कॉस टू दी पार फोर थीटा प्लस इटा थ्री इनटू इखने ए माइनस बी तार होल स्क्वायर इटा फॉर्मूला अप्लाई कर ले इटा अबे वन माइनस टू कॉस स्क्वायर थीटा प्लस कॉस टू दी पार फोर थीटा इटा और माइनस फोर इनटू इखने ए माइनस बी तार होल क्यूब मैंने इटा अबे ए क्यूब मैंने वन क्यूब कर लेटा वन माइनस थ्री इनटू वन स्क्वायर इनटू कॉस स्क्वायर थीटा प्लस थ्री इंटू वन इंटू कॉस स्क्वायर थीटा इटा होल स्क्वायर जाए मतलब थ्री ए बी ए थ्री ए बी स्क्वायर इटा कर लो कॉस टू दी पार फोर थीटा माइनस कॉस स्क्वायर थीटा इटा होल क्यूब कर ले कॉस टू दी पार सिक्स थीटा इक्वल टू इटा फोर कॉस टू दी पार सिक्स थीटा माइनस थ्री कॉस टू दी पार फोर थीटा प्लस इटा तीन माइनस इटा सिक्स कॉस स्क्वायर थीटा प्लस थ्री कॉस टू दी पार फोर थीटा माइनस फोर इटा सतरे गुण करले माइनस फोर प्लस इटा सतरे गुण करले टुएल्व कॉस स्क्वायर थीटा इटा सतरे गुण करले माइनस टुएल्व कॉस टू दी पार फोर थीटा इटा सतरे गुण करले प्लस फोर कॉस टू दी पार सिक्स थीटा इटा हावे तो इटा इक्वल टू इकने चार इकने चार बन आठ तो एट कॉस टू दी पार सिक्स थीटा और इधर तो देखो इधर सत्य इधर कैंसिल हो जाए ताले इधर ये माइनस ट्वेल्व कॉस टू दी पार फोर थीटा इधर हो और इधर ये माइनस सिक्स कॉस स्क्वायर थीटा इधर प्लस ट्वेल्व कॉस स्क्वायर थीटा इधर सिक्स कॉस स्क्वायर थीटा इधर ये प्लस थ्री इधर ये माइनस फोर माने माइनस वन तो इधर जब हमने ए अगर लिखी टू कॉस स्क्वायर थीटा এটা হোল কিউব এটা লেখা যাবে মাইনাস এটা গিয়ে থ্রি ইন্টু টু কস স্কোয়ার থিটা এটা হোল স্কোয়ার ইন্টু ওয়ান টু কস স্কোয়ার থিটা হোল স্কোয়ার করলে ফোর কস টু দি পার ফোর থিটা ওটার সাথে তিন গুণ করলে টুয়েলভ কস টু দি পার ফোর থিটা এটা হবে প্লাস এটাকে আমরা থ্রি ইন্টু টু কস স্কোয়ার থিটা ইন্টু ওয়ান স্কোয়ার এটা লিখতে পারি মাইনাস এটা ওয়ান কিউব अरे ए क्यूब माइनस थ्री ए स्क्वायर बी प्लस थ्री ए स्क्वायर माइनस बी क्यूब मेटा ए माइनस बी था होल क्यूब मैं टू कॉस स्क्वायर थीटा माइनस वन था होल क्यूब हो गल टू कॉस स्क्वायर थीटा माइनस वन मैं कॉस टू थीटा एटार होल क्यूब इक्वल टू एटा कॉस क्यूब टू थीटा एटाई देखाते बोले छिलो नेक्स्ट आमरा करबो चारटा एटा भालो करे करबे चारटाओ भालो करे करबे চারেরটা কস কিউব আলফা প্লাস কস কিউব আলফা প্লাস কস কিউব
120 डिग्री प्लस अल्फा प्लस कॉस क्यूब 240 डिग्री प्लस अल्फा এটা ইকুয়াল টু 3/4 cos 3 আলফা এটা দেখাতে হবে তো এটা ইকুয়াল টু লিখছি cos কিউব আলফা যাই তাই প্লাস এই cos কিউব 120 ডিগ্রি প্লাস আলফা এটাকে আমরা এই একটা লিখছি 2 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি মাইনাস আলফা এই একটাকে লিখলাম এবার 2 90 করলে 180 মাইনাস 60 করলে 120 আর এখানে মাইনাস আছে প্লাস আলফা আর এটা কস কিউব এটা 2 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি প্লাস আলফা এই আকারে লিখলাম तो এটা ইকুয়াল টু cos কিউব আলফা আর এখানে 2 90 ডিগ্রি মাইনাস থিটা এই আকারে আছে এটা আমাদের দ্বিতীয় পদে আছে দ্বিতীয় পদে আমাদের cos কি মাইনাস তাহলে মাইনাস হলো 90 ডিগ্রি এটা কি যুগ্ম গুণিত তাহলে cos কসি থাকবে মানে cos কিউব এটা 60 ডিগ্রি মাইনাস আলফা এটাও একই জিনিস এটা আমাদের তৃতীয় পদে আছে এটা তৃতীয় পদে আছে তৃতীয় পদে আমাদের cos কি হয় মাইনাস তাহলে মাইনাস হলো 90 ডিগ্রি যুগ্ম গুণিত মানে cos কসি থাকবে माइनस कॉस क्यूब 60 डिग्री प्लस अल्फा इटा बोलो तो इटा इक्वल टू कॉस क्यूब अल्फा ये वाले अपना क्या कुछ चीज़ करें ये ऊपर नीचे हमने चार दिए गुण दो ठीक है तो इटा 1/4 इकने पुत्ते टके चार दिए गुण कर दीजिए तो इटा 4 कॉस क्यूब अल्फा माइनस इटा 4 कॉस क्यूब 60 डिग्री माइनस अल्फा माइनस 4 कॉस क्यूब 60 डिग्री प्लस अल्फा এটা তো এটা ইকুয়াল টু 1/4 এখানে তোমরা দেখো cos 3 थीटा এটার ফর্মুলা ছিল 4 cos কিউব থিটা মাইনাস 3 cos থিটা তাহলে এখান থেকে যদি আমরা 4 cos কিউব থিটা এর মানটা বের করি তাহলে এটা হবে 4 cos কিউব থিটা 4 cos কিউব থিটা ইকুয়াল টু cos 3 থিটা প্লাস 3 cos থিটা এটা তাহলে এখানে 4 cos কিউব আলফা এর থিটা জায়গায় আলফা আছে তাহলে 4 cos কিউব আলফা মানে এটা cos 3 আলফা প্লাস 3 cos আলফা এটা লেখা যাবে লেখা লিখলাম এখানে তারপরে মাইনাস এটা 4 cos কিউব 60 ডিগ্রি মাইনাস আলফা আছে তাহলে এখানে থিটাটা কত 60 ডিগ্রি মাইনাস আলফা তাহলে এখানে কি হবে মাইনাস এটা প্রথমে cos 3 আলফা মানে এটা cos 3 থিটা মানে এটা cos 3 ইনটু 60 ডিগ্রি মাইনাস আলফা তাহলে এটাকে 3 দিয়ে গুণ করলে কত হবে 180 ডিগ্রি মাইনাস 3 আলফা তারপরে কি আছে তারপরে প্লাস দিয়ে প্লাস 3 cos আলফা মানে প্লাস 3 cos 60 ডিগ্রি মাইনাস আলফা এটা হবে তারপরে মাইনাস এখানে আগে বলা এখানে থিটা মানে 60 ডিগ্রি প্লাস আলফা প্রথমে cos 3 থিটা করলে কত হবে cos এটাকে 3 দিয়ে গুণ করলে 180 ডিগ্রি প্লাস 3 আলফা এটা হবে আর প্লাস 3 cos আলফা মানে এখানে cos থিটা মানে আলফা না থিটা cos থিটা মানে 60 ডিগ্রি প্লাস আলফা এটা তো এটা ইকুয়াল টু 1/4 এটা cos 3 আলফা প্লাস 3 cos আলফা মাইনাস এখানে তো দেখো cos 180 ডিগ্রি মাইনাস 3 আলফা তাহলে দ্বিতীয় পদে আছে দ্বিতীয় পদে cos কি মাইনাস তাহলে মাইনাস হলো माइनस कॉस 3 अल्फा है जब कहने टा 180 डिग्री माने कर 2 इनटू 90 डिग्री माने 90 डिग्री जुटमो गुनी तो प्लस इटा 3 कॉस 60 डिग्री माइनस अल्फा इटा माइनस इटा एक ही चीज़ इटा तो दूसरी ओपन इटा तृतीय ओपन है कुछ तृतीय ओपन है वाले कॉस की माइनस माइनस होलो तो इटा माइनस कॉस 3 अल्फा क्या ना
এটা 180 মানে 2 ইনটু 90 ডিগ্রি মানে 90 ডিগ্রি যুগ্ম গুণিত তার মানে cosটা cosই থাকবে এটা মাইনাস cos 3 আলফা প্লাস এটা 3 cos 60 ডিগ্রি প্লাস আলফা এটা হলো তো এটা ইকুয়াল টু 1/4 cos 3 আলফা প্লাস 3 cos আলফা এখানে মাইনাস এর মাইনাসে প্লাস cos 3 আলফা এখানে মাইনাস এ প্লাস এ মাইনাস 3 cos 60 ডিগ্রি মাইনাস আলফা এখানে মাইনাস এ মাইনাস এ প্লাস cos 3 আলফা এখানে মাইনাস এ প্লাস এ মাইনাস 3 cos 60 ডিগ্রি প্লাস আলফা এটা দো এটা ইকুয়াল টু 1/4 এখানে cos 3 আলফা এখানে cos 3 আলফা এখানে cos 3 আলফা মানে 3 cos 3 আলফা প্লাস এখানে 3 cos আলফা প্লাস 3 cos আলফা এখানে মাইনাস 3 এখানে মাইনাস 3 কমন নিব তাহলে এটা হবে cos 60 ডিগ্রি প্লাস আলফা এটাকে আমরা আগে লিখলাম প্লাস cos 60 ডিগ্রি মাইনাস আলফা এটা লিখলাম তো এটা ইকুয়াল টু 1/4 3 cos 3 আলফা প্লাস 3 cos আলফা মাইনাস 3 ইনটু এখানে cos c প্লাস cos d এটা অ্যাপ্লাই করলে কি হবে cos c প্লাস cos d মানে দুটোই cos হবে 2 cos c প্লাস ডিভাইড করলে এটা প্লাস এটা করলে কত হবে আলফা আলফা ক্যান্সেল 60 প্লাস 60 করলে 120 120 বাই 2 করলে 60 হবে এটা 2 3 cos 3 ইনটু 2 cos 60 ডিগ্রি প্রথমটা হলো a প্লাস b করলে ইনটু cos a মাইনাস b করলে কি হবে এটা মাইনাস এটা করলে 60 ডিগ্রি 60 ডিগ্রি ক্যান্সেল হবে আলফা এটা প্লাস আলফা হয়ে যাবে 2 আলফা 2 আলফা বাই 2 করলে আলফা এটা ইকুয়াল টু 1/4 3 cos 3 আলফা প্লাস 3 cos আলফা মাইনাস 3 ইনটু 2 ইনটু cos 60 1/2 ইনটু cos আলফা এটা হলো তো এটা ইকুয়াল টু লেখা যাবে 1/4 3 cos 3 আলফা প্লাস 3 cos আলফা আর এখানে 2 এর সাথে 2 ক্যান্সেল মাইনাস 3 cos আলফা মাইনাস 3 cos আলফা তাহলে এটার সাথে এটা ক্যান্সেল তাহলে এটা ইকুয়াল টু হলো 3/4 cos 3 আলফা এটা হবে দেখাতে প্রশ্ন এটা ভালো করে করবে নেক্সট আমরা করব পাঁচেরটা পাঁচেরটাও ভালো অঙ্ক ভালো করে করবে এটা tan 70 ডিগ্রি tan 70 ডিগ্রি মাইনাস tan 50 ডিগ্রি মাইনাস tan 50 ডিগ্রি প্লাস tan 10 ডিগ্রি এটা ইকুয়াল টু রুট 3 এটা দেখাতে হবে তো এটা ইকুয়াল টু হচ্ছে tan 70 মানে tan 60 ডিগ্রি প্লাস 10 ডিগ্রি এটা বললাম মাইনাস tan 50 মানে tan 60 ডিগ্রি মাইনাস 10 ডিগ্রি এটা হলো প্লাস tan 10 ডিগ্রি তো এটা ইকুয়াল টু এখানে tan a প্লাস b মানে tan 60 ডিগ্রি প্লাস tan 10 ডিগ্রি বাই 1 মাইনাস tan 60 ডিগ্রি ইনটু tan 10 ডিগ্রি মাইনাস এটা tan a মাইনাস b মানে tan 60 ডিগ্রি মাইনাস tan 10 ডিগ্রি বাই 1 প্লাস tan 60 ডিগ্রি ইনটু tan 10 ডিগ্রি প্লাস লাস্টে tan 10 ডিগ্রি তো এটা ইকুয়াল টু tan 60 মান রুট 3 তাহলে এখানে আমাদের tan 60 জায়গা আমরা রুট 3 বসিয়ে দেবো তাহলে রুট 3 প্লাস tan 10 ডিগ্রি বাই 1 মাইনাস রুট 3 tan 10 ডিগ্রি মাইনাস এটা রুট 3 মাইনাস tan 10 ডিগ্রি
by eta 1 plus root 3 tan 10 degree plus eta tan 10 degree eta holo ebare ei dutu losar kore amra biyog korbo losar kore amader ki hobe 1 minus root 3 tan 10 degree into 1 plus root 3 tan 10 degree এটা লসাগু হলো এখানে মানে উপরটা কি হবে এটার সাথে না গুণে যাবে মানে root 3 plus tan 10 degree into 1 plus root 3 tan 10 degree minus root 3 minus tan 10 degree into 1 minus root 3 tan 10 degree এটা প্লাস একটা tan 10 ডিগ্রি ছিল তো এটা ইকুয়াল টু আমরা যদি গুণ করি গুণ করলে কি হবে দেখো এটার সাথে আমরা 1 এর সাথে পুরোটা গুণ করব তাহলে এটা হবে √3 প্লাস tan 10 ডিগ্রি তারপরে এটার সাথে পুরোটা গুণ করব এটার সাথে এটা গুণ করলে 3 প্লাস 3 tan 10 ডিগ্রি এটার সাথে এটা গুণ করলে প্লাস √3 tan স্কয়ার 10 ডিগ্রি এটা হলো নেক্সট আমরা এখানে 1 এর সাথে কোটা গুণ করব তাহলে এটা হবে 1 এর সাথে √3 গুণ করলে কি √3 তাহলে সামনে মাইনাস মানে এটা মাইনাস √3 একবারে গুণ দিচ্ছি 1 এর সাথে tan 10 ডিগ্রি গুণ করলে এটা tan 10 ডিগ্রি হবে সামনে মাইনাস মানে এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে প্লাস tan 10 ডিগ্রি এটা হলো নেক্সট মাইনাস √3 tan 10 ডিগ্রি এটার সাথে √3 গুণ করলে মাইনাস 3 tan 10 ডিগ্রি এখানে মাইনাস মানে এটা প্লাস 3 tan 10 ডিগ্রি এটা হবে নেক্সট এটার সাথে এটা গুণ করলে √3 tan স্কয়ার 10 ডিগ্রি সামনে মাইনাস মানে কি মাইনাস √3 tan স্কয়ার 10 ডিগ্রি এটা হলো বাই বাই এটা এটা ফর্মুলা পেয়ে যাবে এটা হবে 1 স্কয়ার মাইনাস √3 tan 10 ডিগ্রি এটা হোল স্কয়ার আর লাস্ট এটা কি আছে প্লাস tan 10 ডিগ্রি लास्ट 10 10 डिग्री এটা আছে তো এটা ইকুয়াল টু এখানে তোমরা দেখো √3 এর সাথে √3 ক্যান্সেল হয়ে যাচ্ছে আর √3 tan স্কয়ার 10 ডিগ্রি √3 tan স্কয়ার 10 ডিগ্রি ক্যান্সেল তাহলে এখানে এটার সাথে এটা ক্যান্সেল করে দিলাম এটা এটা ক্যান্সেল এখানে 3 এখানে 3 tan 10 ডিগ্রি এখানে 3 tan 10 ডিগ্রি মানে এটা a 6 tan 10 ডিগ্রি আর এখানে 10 ডিগ্রি এখানে 10 ডিগ্রি মানে এটা সরি এখানে 10 10 ডিগ্রি এখানে 10 10 ডিগ্রি মানে এটা 2 tan 10 ডিগ্রি তাহলে 2 আর এখানে 6 মানে 8 তাহলে 8 tan 10 ডিগ্রি বাই এটা 1 মাইনাস এটাকে স্কয়ার করলে 3 tan স্কয়ার 10 ডিগ্রি প্লাস এটা tan 10 ডিগ্রি এবারে এই দুটো লসাগু করে আমরা যোগ করে নেব যে 1 মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি এটা লসাগু হলো তাহলে এটা হবে 8 tan 10 ডিগ্রি এটার সাথে এটা গুণ করলে প্লাস tan 10 ডিগ্রি আর এখানে মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি লোকটা কি আছে 9 tan 10 ডিগ্রি মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি তো এটা ইকুয়াল টু হয়ে গেল 9 tan 10 ডিগ্রি মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি বাই এটা 1 মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি এটা tan স্কয়ার হবে সরি এটা tan কিউব হবে এটার সাথে এটা গুণ করে tan কিউব এটাও tan কিউব হবে তো উপর থেকে যদি আমরা 3 কমন নিই তাহলে এটা হবে 3 tan 10 ডিগ্রি মাইনাস এটা tan কিউব 10 ডিগ্রি বাই এটা 1 মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি তাহলে এই তিনটা বাদ দিয়ে এটা 3 tan 10 ডিগ্রি মাইনাস tan কিউব 10 ডিগ্রি বাই 1 মাইনাস 3 tan স্কয়ার 10 ডিগ্রি এটা কি tan 3 থিটা ফর্মুলা এখানে থিটা মানে কত 10 ডিগ্রি তাহলে এটা হবে 3 ইনটু tan 3 ইনটু 10 ডিগ্রি তো এটা ইকুয়াল হয়ে গেল 3 ইনটু tan এটা 30 হয়ে যাবে tan 30 1 বাই √3 তো এটা ইকুয়াল হয়ে গেল √3 নেক্সট আমরা বলবো নেক্সট 6 সেটটা তোমার একই ভাবে চেষ্টা করবে
6 এর কোণ দিচ্ছি এটা tan থিটা 6 দেয়া আছে tan থিটা tan পাই বাই 3 প্লাস থিটা tan পাই বাই 3 মাইনাস থিটা tan পাই বাই 3 মাইনাস থিটা এটা ইকুয়াল টু tan 3 থিটা এটা দেখাতে হবে তো এটাকে আমরা এটা tan থিটা যা যা লিখে দিলাম এখানে tan a প্লাস b এই ফর্মুলা অ্যাপ্লাই করছি এটা হবে tan পাই বাই 3 প্লাস tan থিটা বাই 1 মাইনাস tan পাই বাই 3 tan থিটা আর এটা tan পাই বাই 3 মাইনাস tan থিটা বাই 1 প্লাস tan পাই বাই 3 tan থিটা এটা হলো তো এটা ইকুয়াল টু tan থিটা এটা tan পাই বাই 3 মানে এটা √3 প্লাস tan থিটা বাই এটা 1 মাইনাস √3 tan থিটা এটা √3 মাইনাস tan থিটা বাই 1 প্লাস √3 tan থিটা এটা ইকুয়াল টু tan থিটা এটা ইনটু এটার সাথে এটা গুণ করলে 3 মাইনাস tan স্কয়ার থিটা হয়ে যাবে a প্লাস b ইনটু a মাইনাস b এটা করলে a স্কয়ার মাইনাস b স্কয়ার a স্কয়ার মানে √3 তার স্কয়ার মানে 3 আর tan থিটা তার স্কয়ার মানে tan স্কয়ার থিটা বাই এখানে এটার সাথে এটা ফর্মুলা a প্লাস b ইনটু a মাইনাস b মানে a স্কয়ার মাইনাস b স্কয়ার লেখা 1 স্কয়ার করলে 1 মাইনাস এই √3 tan থিটা এটাকে স্কয়ার করলে 3 tan স্কয়ার থিটা হবে এবারে এই tan থিটা আমরা উপরে গুণ করে দেবো এটা হবে 3 tan থিটা মাইনাস tan কিউব থিটা বাই 1 মাইনাস 3 tan স্কয়ার থিটা এটা হচ্ছে tan 3 থিটা ফর্মুলা ইকুয়াল টু tan 3 থিটা তো 6 হলো নেক্সট 7 এটা tan থিটা প্লাস 2 tan 2 থিটা tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস 4 tan 4 থিটা প্লাস 8 প্লাস 8 cot 8 থিটা প্লাস 8 cot 8 থিটা এটা ইকুয়াল টু tan থিটা প্লাস 2 tan 2 theta plus eta 4 tan 4 theta plus eta 8 by eta tan 8 theta eta korlam to eta equal to egalo tan theta plus 2 tan 2 theta plus eta 4 tan 4 theta plus eta 8 tan 8 theta mane tan 2 into 4 theta eta korlam তো এটা ইকুয়াল টু হলো tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস এটা 4 tan 4 থিটা প্লাস এটা 8 বাই এটা tan 2 থিটা ফর্মুলা tan 2 থিটা ফর্মুলা হলো কি 2 tan থিটা বাই 1 মাইনাস tan স্কয়ার থিটা এখানে থিটা মানে কত এখানে থিটা মানে 4 থিটাটা এই পুরোটা থিটা হয়ে গেল তাহলে এখানে এটা হবে 2 tan 4 থিটা বাই 1 মাইনাস tan স্কয়ার cos থিটা এটা থিটা মানে এখানে cos থিটা তো এটা ইকুয়াল টু গেল tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস এটা 4 tan 4 থিটা প্লাস এটা এটা তো দেখো এখানে 2 ক্যান্সেল হয়ে যাবে তাহলে উপরটা কি হবে 4 ইনটু 1 মাইনাস tan স্কয়ার cos থিটা এটা উপরে 2 হয়ে গেল নিচে হবে নিচেটা tan 4 থিটা এটা ইকুয়াল টু tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস এখানে এটা এটা লসাগু করে আমরা অ্যাড করে নেব tan 4 থিটা লসাগু হলো তাহলে এটা হবে 4 tan স্কয়ার 4 থিটা প্লাস এটা 4 মাইনাস 4 tan স্কয়ার 4 থিটা তাহলে এটার সাথে এটা ক্যান্সেল হয়ে যাবে তো এটা ইকুয়াল টু হয়ে গেল tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস এটা 4 বাই
এটা tan 4 থিটা মানে কি tan 2 into 2 থিটা এই একা লিখলাম ইকুয়াল টু tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস এটা 4 বাই এখানে আবার tan 2 থিটা ফর্মুলা অ্যাপ্লাই করব tan 2 থিটা মানে 2 tan থিটা ডিভাইড বাই 1 মাইনাস tan স্কয়ার থিটা তাহলে এখানে হবে 2 tan এখানে থিটা মানে 2 থিটা 2 tan 2 থিটা বাই 1 মাইনাস tan স্কয়ার 2 থিটা এটা ইকুয়াল টু tan থিটা প্লাস 2 tan 2 থিটা প্লাস এখানে 2 এখানে তো ক্যান্সেল তাহলে উপরে কি হয়ে গেল উপরে 2 ইনটু এটা উপরে গুণ হয়ে যাবে 1 মাইনাস tan স্কয়ার 2 থিটা বাই নিচেরটা tan 2 থিটা এবার এটা এটা আমরা বসার উপরে অ্যাড করব তো এটা ইকুয়াল টু হয়ে গেল tan থিটা প্লাস tan 2 থিটা বসাতে হলো tan 2 থিটা বসানোর পরে এটা হবে এটা সাথে গুণ হয়ে যাবে মানে 2 tan স্কয়ার 2 থিটা প্লাস 2 মাইনাস 2 tan স্কয়ার 2 থিটা মানে এটার সাথে এটা ক্যান্সেল তাহলে এটা tan থিটা প্লাস 2 বাই tan 2 থিটা তো এটা ইকুয়াল হয়ে গেল tan থিটা প্লাস 2 বাই tan 2 থিটা ইকুয়াল টু tan থিটা প্লাস 2 বাই tan 2 থিটার ফর্মুলা কি 2 tan থিটা বাই 1 মাইনাস tan স্কয়ার থিটা এখানে দুই এর সাথে দুই ক্যান্সেল 1 মাইনাস tan স্কয়ার থিটা উপরে গুণ হয়ে যাবে তাহলে tan থিটা প্লাস 1 মাইনাস tan স্কয়ার থিটা বাই tan থিটা ইকুয়াল টু tan থিটা এটা লসাগু হলো তাহলে এটা tan স্কয়ার থিটা প্লাস 1 মাইনাস tan স্কয়ার থিটা তাহলে এখানে tan স্কয়ার থিটা ক্যান্সেল 1 বাই tan থিটা তো 1 বাই tan থিটা মানে কি cot থিটা ইকুয়াল টু এটা cot থিটা হয়ে গেল এটাই দেখাতে বলেছিলাম আমাদের নেক্সট আমরা করব আরেকটা ভালো করে করবে আরেকটা দেওয়া আছে cos pi / 11 cos 2 pi / 11 cos 3 pi / 11 cos 4 pi / 11 cos 5 pi / 11 এটা ইকুয়াল টু 1 বাই 32 দেখাতে হবে তো এই স্টেপটা ভালো করে মনে রাখবে এখানে cos pi / 11 এটা আছে আমরা প্রথমে উপর নিচে 2 sin pi / 11 এটা দিয়ে গুণ করব তাহলে এখানে 1 বাই 2 sin pi / 11 এটা করলাম তাহলে এখানে কি হবে 2 sin pi / 11 ইনটু cos pi / 11 এটা বাকি যা আছে তাই লিখেছি cos 2 pi / 11 cos 3 pi / 11 cos 4 pi / 11 cos 5 pi / 11 এটা তো এটা ইকুয়াল টু 1 বাই 2 sin pi / 11 এখানে 2 sin থিটা cos থিটা মানে sin 2 থিটা মানে sin 2 pi / 11 cos 2 pi / 11 cos 3 pi / 11 cos 4 pi / 11 cos 5 pi / 11 আবার আমরা উপর নিচে 2 দিয়ে গুণ করব এখানে 2 sin থিটা cos থিটা এই আকারে চলে আসছে মানে আমাদের 2 একটা চাই তাহলে উপর নিচে আমরা 2 দিয়ে গুণ করব এটা 1 বাই 4 sin pi / 11 এটা ইনটু 2 sin 2 pi / 11 cos 2 pi / 11 cos নেক্সট আমরা cos 4 pi / 11 এটা লিখলাম নেক্সট cos 3 pi / 11 আর লাস্টে cos 5 pi / 11 এটা এবারে এখানে 2 sin 2 pi / 11 cos 2 pi / 11 মানে এটা sin 4 pi / 11 হয়ে যাবে sin 2 থিটা মানে যেটা ডাবল হয়ে যাবে 2 pi আছে মানে 4 pi হয়ে যাবে এটা ইকুয়াল টু 1 বাই 4 sin pi / 11 এটা ইনটু এটা sin
4 pi by 11 into cos 4 pi by 11 into cos এটা 3 pi by 11 এটাকে আমরা pi minus 8 pi by pi minus 8 pi by 11 এটা লিখতে পারি pi minus 8 pi by 11 into cos 5 pi by 11 এটা 8 pi by 11 equal to 1 by আবার উপরে চলো 2 দিয়ে গুণ করব এটা 1 by 8 sin pi by 11 এটা 2 sin 4 pi by 11 cos 4 pi by 11 আর এটা তোমাদের এটা cos pi minus theta এর কাছে আছে মানে দ্বিতীয় পদে আছে দ্বিতীয় পদে cos কি minus এটা minus pi মানে 2 into pi by 2 মানে pi by 2 এর যুগ্ম গুণিত মানে cos cos ই থাকবে তাহলে cos 8 pi by 11 এটা হলো আর এটা cos 5 pi by 11 এটা ইকুয়াল টু 1 by 8 sin pi by 11 এখানে 2 sin theta cos এর sin 2 theta মানে sin 8 pi by 11 এই মানটা সামনে লিখে দিচ্ছি এখানে cos 8 pi by 11 cos 5 pi by 11 আবার উপরে যাবে 2 দিয়ে গুণ করলে এটা 1 by মাইনাস সামনে একটা আছে মাইনাস 1 by 16 sin pi by 11 ইনটু এটা 2 sin 8 pi by 11 cos 8 pi by 11 cos 5 pi by 11 এটা মাইনাস 1 by 16 sin pi by 11 এখানে 2 sin theta cos theta sin 2 theta মানে sin এটা ডাবল হয়ে যাবে 16 pi by 11 cos 5 pi by 11 তো এটা ইকুয়াল টু মাইনাস আবার কোন যে দুই দিয়ে গুণ করছি তাহলে এটা 32 sin pi by 11 ইনটু এটা 2 sin এই 16 pi by 11 এটাকে আমরা pi plus 5 pi by 11 এটা করতে পারি এটা pi plus 5 pi by 11 ইনটু cos 5 pi by 11 তো এটা ইকুয়াল টু মাইনাস 1 by 32 sin pi by 11 ইনটু এটা 2 এটা কি হয়ে যাবে দেখো sin pi plus 5 pi by 11 মানে তৃতীয় পদে আছে আর তৃতীয় পদে কি হবে তৃতীয় পদে আমাদের sin minus মানে সেই মাইনাস আর এখানে মাইনাস এটা প্লাস করে দিচ্ছি আমরা এটা প্লাস করে দিলাম এটা পাই মানে 2 ইনটু পাই বাই 2 মানে পাই বাই 2 এর যুগ্ম গুণিত তাহলে sin sin থাকলো sin 5 পাই বাই 11 এটা cos 5 পাই বাই 11 এটা 2 sin থিটা cos থিটা এর কাছে আছে sin থিটা তাহলে এটা ডাবল হয়ে যাবে 5 পাই আছে মানে 10 পাই হয়ে যাবে 1 বাই 32 sin পাই বাই 11 ইনটু এটা sin 10 পাই বাই 11 এটা 1 বাই 32 sin pi by 11 আর sin 10 pi by 11 মানে sin pi minus pi by 11 এটা করা যাবে তাহলে sin pi minus theta মানে এটা আমাদের সেকেন্ড মানে সেকেন্ড পদে আছে ঠিক আছে তৃতীয় পদে আছে তাহলে দ্বিতীয় পদে আমাদের sin কি হয় মাইন প্লাস কি হবে তাহলে এটা হয়ে যাবে ইকুয়াল টু 10 equal to 1 by 32 sin pi by 11 এটা ইনটু এটা sin pi by 11 হবে এটা দ্বিতীয় পদে আছে মানে sin প্লাস আর pi pi মানে 2 ইনটু pi by 2 এটা লেখা যাবে মানে pi by 2 এর কি এটা যুগ্ম গুণিত তার মানে এটা sin sin থাকবে তাহলে এটা sin pi by 11 হয়ে গেল এটার সাথে এটা ক্যান্সেল হয়ে যাবে equal to 1 by 32 নেক্সট 9 9 টা 15 থিটা ইকুয়াল টু পাই এটা দেওয়া আছে তাহলে দেখাতে হবে cos থিটা ইনটু cos 2 থিটা ইনটু cos 3 থিটা ইনটু cos 4 থিটা ইনটু cos 5 থিটা ইনটু cos 6 থিটা ইনটু cos 7 থিটা এটা ইকুয়াল টু
1 by 2 to the power 7 मैं कहता हूँ 1 by 2 to the power 7 दिया चे 15 theta यहाँ दिया चे 15 theta equal to pi इटा दिया आ चे तो इटा equal to हमना इटा ना उसी एक मार कोड वो उन नीचे बोलते हैं 2 sin theta इटा दिया कुन कोड वो इटा अबे इटा का मैं ये बोली 2 sin theta 1 by 2 sin theta रे बोलना इनको इटा 2 sin theta cos theta into cos 2 theta into cos 3 theta into cos 4 theta into cos 5 theta into cos 6 theta into cos 7 theta तो इटा इक्वल टू 1 by 2 sin theta cos theta माने sin 2 theta इटा sin 2 theta into cos 2 theta cos 3 theta cos 4 theta cos 5 theta cos 6 theta cos 7 theta अब और पुरे चावला दुई दे गुण करो दुई दे गुण करे टा 1 by टा 2 square दुई जिला 2 square जरो 2 square sin theta एटा 2 sin 2 theta cos 2 theta next time टा cos 4 theta एटा लिखची into cos 3 theta into cos 5 theta into cos 6 theta into cos 7 theta eta 1 by 2 square 1 by 2 square sin theta eta 2 sin 2 theta cos 2 theta mane sin 4 theta into cos 4 theta eta likhe dilam into eta cos 3 theta cos 5 theta cos 6 theta cos 7 theta তাহলে cos 7 theta এটাকে আমরা লিখতে পারি কি cos 7 theta মানে এখানে তোমরা দেখো 7 theta মানে 15 theta মানে কি 7 theta plus 8 theta equal to pi এটা লেখা যাবে তাহলে 7 theta equal to কি pi minus 8 theta এটা লেখা যাবে তাহলে এটা লিখে আমরা pi minus 8 theta এটা লিখলাম তো এটা ইকুয়াল হয়ে গেল 1 by 2 স্কয়ার sin theta আমরা কোন চাওয়া দুই দিয়ে গুণ করতে এটা 2 কিউব হয়ে যাবে 2 কিউব sin theta এটা 2 sin 4 theta cos 4 theta into cos 3 theta into cos 5 theta into cos 6 theta আর এখানে cos pi minus theta মানে minus cos theta তাহলে এটা minus এটা cos 8 theta হয়ে যাবে এটা minus cos 8 theta এই মাইনাসটাকে আমরা সামনে লিখলাম এখানে সামনে equal to minus 1 by 2 cube sin theta into এটা sin sin 4 theta cos 4 theta মানে যেটা sin 8 theta তারপরে আমরা cos 8 theta এটা লিখলাম এবারে sin 3 theta মানে কি হবে দেখো এখানে এখান থেকে 3 theta এটা equal to pi by 5 এটা মানে যাবে pi by 5 মানে 36 এটা pi by 5 মানে এটা 36 এটা cos 3 theta মানে 36 ডিগ্রি এটা লিখে নিলাম আর cos 5 theta মানে কি হবে এখানে 5 theta equal to কত হবে 5 theta equal to pi by 3 হয়ে যাবে pi by 3 মানে কত cos 60 এটা হয়ে গেল cos 60 ডিগ্রি আর এটা cos 6 theta মানে কি হবে 6 theta মানে এখানে 3 theta equal to কত হবে 3 theta হচ্ছে আমাদের 36 ডিগ্রি তাহলে 6 theta কত হবে 2 দিয়ে গুণ হয়ে যাবে 72 ডিগ্রি হবে তো এটা equal to minus 1 by 2 cube sin theta into এটা আবার 2 দিয়ে গুণ করতে হবে 2 to the power 4 হয়ে যাবে গুণ হচ্ছে 2 দিয়ে গুণ করছি 2 to the power 4 sin theta 2 sin 8 theta cos 8 theta into এই cos 60 ডিগ্রি মান হচ্ছে 1 by 2 into এটা cos 36 ডিগ্রি cos 36 ডিগ্রি এটার মান নেক্সট চ্যাপ্টারে তোমরা শিখবে আমরা ওটা অ্যাপ্লাই করে দিচ্ছি এখানে cos 36 ডিগ্রি এটার মান √5 plus 1 by 4 আর cos 72 ডিগ্রি এটা equal to sin 18 ডিগ্রি নেক্সট চ্যাপ্টারে তোমরা শিখবে যে sin 18 ডিগ্রি এটার মান হয় √5
माइनस वन बाई फोर तो ये टाइप करने के लिए माइनस वन बाई टू टू दिखा रहा फोर साइन थीटा ये टा साइन सिक्सटीन थीटा ये टा जावे इनटू वन बाई टू ये टा जब बोल कर ले ऊपर टा आगे फाइव माइनस वन ये टा सिक्सटीन बाई सिक्सटीन तो ये टा इक्वल टू माइनस वन बाई टू टू दिखा रहा फोर साइन थीटा इसने 16 थीटा आ जाए तो ले 16 थीटा माने इधर कितने वाली 15 थीटा प्लस थीटा ये अगर है तो 15 थीटा इक्वल टू कौन पाई तो इधर पाई प्लस थीटा ये अगर है ये अगर इधर साइन पाई प्लस थीटा अगर है मुझे अगर तो 16 ये 16 थीटा माने क्या होते 15 थीटा प्लस थीटा और 15 थीटा मान तो पाई प्लस थीटा ये करो इनटू इधर 1 by 2 into eta 5 minus 1 बोलो 4 4 by 16 तो eta equal to अगर minus 1 by 2 to the power 4 sin theta और इकने sin pi plus theta मने minus sin theta और इकने eta cancel बोलने 1 by eta 8 हो जाएगा इकने eta 4 साथ eta cancel बोलने eta 4 eta 1 by 8 eta equal to अगर minus से वहाँ से plus है गलो 1 by 2 to the power 4 sin theta टू दी पर फोर इनटू साइन थीटा और वन बाय एट मने वन बाय टू क्यू इटा सदर है कैंसिल है यार तो इटा इक्वल टू वन बाय टू दी पर फोर इनटू वन बाय टू दी पर थ्री इटा इटा टाइप बोल बोल दे वन बाय टू दी पर सेवन इटा आ गया।